এই তো আমার স্বদেশ, এই দেশের মাটিতে আবার পবিত্র শপথ সূচনা। কোটি কোটি রাত্রি পার হয়েও সেই এক মণিময় তুদ্ধস্য প্রার্থনা। এই তো আমার স্বদেশ, এখানে আছে আমার স্বজন, যারা উদার উন্মেষ, যারা ডুবে গেছে কালো জলে সূর্যের মতন। জানি ব্যর্থ নয় তাদের আত্মনিবেদন, তাপস সূর্যের কাছে ঐতিহাসিক দৃঢ়অঙ্গীকার। প্রান্তরের ধুলো ঘাসে আঁখি জলে সভ্যতার যজ্ঞশালে পরিণত দদিচির হার। এই তো আমার স্বদেশ, বিস্মিত স্মৃতি জাগে, কত জীবাশ্ম নিহত চাপা পড়ে, কত শত অস্থির নিঃশ্বাস, দেহের রক্তবিন্দু ঘাম পৃথিবীর চোয়ালে, মাটির বুকে জলে কাদায় মিছে আছে সোনার ফসলে। জানি জানি ইতিহাসের পাতায় সেই সব শাশ্বত দান, চিরকালীন বাঁচার প্রার্থনায় আমার অস্তিত্বে জন্ম নেবে সেই এক তপস্যা মহান। তপস্যা সময়ে সংবত্ত ধ্বনি নিয়ত থাকে না, অযুত কথা থাকে অনন্ত ঈশ্বরের মহিমার মতো। শুনিতে চেয়ে মূল্যবান স্মৃতিময় কিছু জল ছবি, উষ্ণ অনুভব, প্রাচীন গৈরিক সূর্য কিংবা দিনান্তের দীর্ঘ ছায়া পলা সূর্যাস্ত, অন্ধকার আকাশ, ছায়া ঘন রাত্রি, বায়বীয় চাঁদ, নক্ষত্র বিথি, অমোঘ মহাকাল, কিশোরীর ব্যর্থ প্রেমের ভালোবাসার মতো জমার দুঃখ, শিউলি ফুলের বোটার মতো রঙের ছোপ ধরা, শীতের সুকময় ঝলক রোদ্ধুর, শরতের কাশফুল, বসন্তের উদম সম্মিলন, সব কথা সব দৃশ্যাবলী থেকে যাবে অনন্তকাল নিরবধি এই মাটির পৃথিবীতে। অথচ কিসের আহরণ তোমার আমার এই সমগ্র প্রবাস জুড়ে নশ্বর মাটির ভুবনে? বলো তুমি সারা জীবনের কত শত সঞ্চয় আর বুক ভরা ভালোবাসা নিয়ে তপস্যার মতো একাকী বয়ে বেড়াবে হে তাপস সন্ন্যাসী।